Assalamualaikum, welcome to PC Nerd YouTube channel. Today we are going to talk about a 15,000 Taka PC build. এই পিসিটি তাদের জন্য পারফেক্ট যারা কিনা কম বাজেটের মধ্যে গ্রাফিক্স ডিজাইন, মাইক্রোসফট অফিস, ফ্রিল্যান্সিং ও ওয়েব ব্রাউজিং কাজগুলি করতে চান। আমাদের সবার মধ্যে বাজেট এত অ্যালাউ করে না যে আমরা অনেক হাই এন্ড পিসি তৈরি করব, কিন্তু আপনার বাজেট যদি 15,000 টাকা হয়ে থাকে তাহলে আপনি পিসিটি তৈরি করতে পারেন। এই পিসিটি 15,000 টাকা বাজেটের মধ্যে আপনার অফিসিয়াল, ফ্রিল্যান্সিং ও যাবতীয় সব ধরনের কাজ করার জন্য যথেষ্ট। এবং পরবর্তীতে আপনি যদি এই পিসিটিতে একটি ডেডিকেটেড ডিসেন্ট কোয়ালিটির গ্রাফিক্স কার্ড ও একটি পাওয়ার সাপ্লাই অ্যাড করেন, তাহলে আপনি এই পিসিটিতে অনায়াসেই 1080p ভিডিও এডিটিং ও গেমিং খুব ভালোভাবে করতে পারবেন। আমাদের এই বাজেট পিসিটিতে প্রসেসর হিসেবে আমরা ব্যবহার করব ইন্টেলের কোর i5 থার্ড জেনারেশন। এখানে থার্ড জেনারেশন ইউজ করার কারণ এই বাজেটে নিউ জেনারেশনের প্রসেসর দিয়ে পিসি বিল্ড তৈরি করা পসিবল না। আর এই থার্ড জেনারেশনের প্রসেসরটি 2020 সালে যথেষ্ট পাওয়ারফুল আপনার গ্রাফিক্স ডিজাইন, 1080p গেমিং ও ভিডিও এডিটিংয়ের জন্য। এটি সিমিলার কোর i3 এই জেনারেশনের প্রসেসরের সাথে, এবং এই প্রসেসরটির সাথে আপনি GTX 1060, RX 570 ও GTX 1050 সুপার এসব গ্রাফিক্স কার্ডগুলো অনায়াসে অ্যাড করতে পারবেন। প্রসেসরটির মডেল হচ্ছে ইন্টেলের কোর i5 3470। এর প্রসেস টেকনোলজি 22 ন্যানোমিটার। এর সাথে পাচ্ছেন 4 কোর, 4 থ্রেডস, বেস ফ্রিকোয়েন্সি 3.20 GHz, ম্যাক্স টার্বো ফ্রিকোয়েন্সি 3.60 GHz। এর সাথে পাচ্ছেন 6 MB ক্যাশ, TDP 77 ওয়াট, 1 ইয়ার ওয়ারেন্টি, এবং এর বর্তমান বাজার মূল্য 3,200 টাকা। মাদারবোর্ডে আছে গিগাবাইটের GA861M DS2। আগে বলে রাখি, এটি একটি রিকন্ডিশন মাদারবোর্ড, তবে এই বাজেটে আপনি নিউ চাইনিজ মাদারবোর্ডগুলি পাবেন। তবে চাইনিজ মাদারবোর্ডের তুলনায় এই রিকন্ডিশন ব্র্যান্ডের মাদারবোর্ডগুলোর বিল্ড কোয়ালিটি সব দিক থেকেই ভালো। এই মাদারবোর্ডটি H61 চিপসেটের। এটি ইন্টেলের সেকেন্ড ও থার্ড জেনারেশন সাপোর্ট করে, অর্থাৎ এর সাথে আপনি ইন্টেলের সেকেন্ড ও থার্ড জেনারেশনের প্যান্টিয়াম প্রসেসর থেকে শুরু করে কোর i7 পর্যন্ত যে কোনো প্রসেসর লাগাতে পারবেন। এটি LGA 55 সকেটের সাথে আসে। এটি একটি মাইক্রো ATX মাদারবোর্ড। এর সাথে আছে 1 বছরের ওয়ারেন্টি এবং এর বর্তমান বাজার মূল্য 3,200 টাকা। র্যামে ইউজ করছি এরাটা ব্র্যান্ডের একটি ভালো মানের একটি র্যাম। এর ক্যাপাসিটি 8GB। এর মেমোরি টাইপ DDR3। এর ফ্রিকোয়েন্সি 1600 MHz। এর বর্তমান বাজার মূল্য 2,600 টাকা এবং এর সাথে 1 বছরের ওয়ারেন্টি। স্টোরেজে আমরা ব্যবহার করব একটি SSD ও একটি হার্ড ডিস্ক। প্রথমে SSDর কথা বলা যাক। SSDতে আছে এরাটা ব্র্যান্ডের একটি SATA SSD। এর ক্যাপাসিটি 120GB। এর ফ্ল্যাশ টাইপ 3D NAND ইন্টারফেস, SATA 6Gbps, রিড অ্যান্ড রাইট স্পিড আপ টু 500 to 450 Mbps, ওয়ারেন্টি 3 ইয়ার্স। এর প্রাইস 2,100। এই SSDতে আপনি আপনার অপারেটিং সিস্টেম ও যাবতীয় সফটওয়্যার ইনস্টল করবেন, যার ফলে আপনার পিসি খুবই ফাস্ট ও স্মুথলি রান করবে। আপনার যে কোনো সফটওয়্যার খুবই তাড়াতাড়ি ওপেন হবে এবং আপনার পিসিতে কোনো প্রকার ল্যাগ দেখা যাবে না। পিসি ওপেন করলে পিসির বুটিং টাইম খুব ফাস্ট হবে এবং খুবই তাড়াতাড়ি অফ হবে। এবার কম্পিউটারে যাবতীয় ডেটা ও ফাইলস স্টোর করার জন্য একটি হার্ড ডিস্ক ব্যবহার করব। সেটি হচ্ছে WD SATA 500GB হার্ড ডিস্ক, 7200 RPM এ চলে, ওয়ারেন্টি 1 বছরের, মার্কেট প্রাইস 1,200 টাকা। সবশেষে কেসিংয়ে রয়েছে গোল্ডেন ফিল্ড 3301B সেমি উইন্ডোজ সাইড প্যানেল ATX গেমিং কেসিং উইথ ব্লু LED ফ্যান উইথ স্ট্যান্ডার্ড PSU। এই কেসিংটির সাথে একটি 500 ওয়াটের বিল্ট ইন পাওয়ার সাপ্লাই রয়েছে, তবে এই পাওয়ার সাপ্লাইটি দিয়ে আপনি গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারবেন না। আপনি যদি গ্রাফিক্স কার্ড ইন ফিউচার অ্যাড করেন, তাহলে আপনার সাথে একটি ভালো মানের ডেডিকেটেড পাওয়ার সাপ্লাই অ্যাড করতে হবে। এটি একটি মাইক্রো ATX কেসিং। এর ফ্রন্টে একটি অডিও পোর্ট, একটি হেডফোন পোর্ট, দুটি USB পোর্ট, যার একটি USB 3 ও অন্যটি USB 2, ট্রান্সপারেন্ট সাইড উইন্ডো এবং এর সাথে প্রি ইনস্টল দুটি ব্লু LED ফ্যান রয়েছে, যা একটি ফ্রন্টে ও অন্যটি রেয়ারে ইনস্টল। এর প্রাইস 2,500 টাকা। সবশেষে বলতে পারি, এই পিসিটি আপনার 15,000 টাকা বাজেটের মধ্যে অনেক ভালো পারফরমেন্স দিবে এবং এর মধ্যে কোর i5 ইউজ করার কারণে আপনার যে কোনো সফটওয়্যার ইনস্টল হতে কোনো অসুবিধা হবে না। এবং পরে আপনি এর সাথে আরও 8GB র্যাম অ্যাড করতে পারবেন এবং আপনি এর সাথে একটি ডেডিকেটেড ডিসেন্ট গ্রাফিক্স কার্ড ও একটি পাওয়ার সাপ্লাই অ্যাড করেন, যেমন GTX 1050 Ti, তাহলে আপনি এর সাথে 1080p রেজুলেশনে খুব ভালোভাবে ভিডিও এডিটিং এবং 1080p মিডিয়াম টু লো সেটিংসে গেমিং করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আপনার কোনো অ্যাডভাইস থাকলে কমেন্ট করুন এবং পিসি রিলেটেড আরও ভিডিও চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।